ডিজে বাপি প্রেজেন্টেশন। তুমি কোথাও রিমঝিমে বৃষ্টি ছেড়ে কেমনে ছেড়ে যাবে? কি মজা, কি আনন্দ! জানি জানি প্রিয়তমা, আলোক্ত হৃদয় প্রাণের ছোঁয়া, বৃষ্টিতে হিমেলে হাওয়ায় ভেসে বেড়ায় ভালোবাসার গন্ধ। তাই তোমার স্নেহে আজ আমি অন্ধ, দিয়েছি হৃদয় ভেবুনে অভিনয়। তোমাকে যতই দেখি অবাক হয়ে থাকি, কত না স্মৃতি লুকাইয়া রেখেছিলাম হৃদয়ের অন্তরালে। সেদিন থেকে তোমার স্নেহের পরশ পেয়েছি বিরলে, সেদিন থেকে অতীত থেকেছি ভুলে। বৃষ্টি, আজ আমি কত খুশি। সবাই ভাগ্যলিপি, ওগো আমার হৃদয় বিনার সুরিলা ছন্দ, পথ ভোলা প্রতীক জীবনানন্দ। ওই শোনো মেঘের গুরু গম্ভীর গর্জন, ভীষণ কম্পিত এই মন। চিন্তা কারণ ওগো মোর প্রাণের মাধবী লতা, যতই আসুক বিপদ বাধা নির্ভয়ে আগিয়ে যাব, এক প্রাণে মিশে রব। মেঘ, আমার খুব ভয় করছে। ভয় কি তাতে, আমি তো আছি তোমার পাশে। কিছু বলো। কিছু তুমি বলো, কিছু আমি বলি, কিছু তুমি বলো, কিছু আমি বলি। শিখে যায় এই রাত, যে কথায় এখন বলে যায়, তুমি আসবে কাছে আমাকে রাখবে, তুমি আসবে কাছে আমাকে রাখবে, হারিয়ে যাব দূর সীমানা। কোনদিন ভুলবো না, যে বাঁধন কখনো খুলবো না। এই রাত কোনদিন ভুলবো না, যে বাঁধন কখনো খুলবো না। এই যে নদীর মোহনা, ভুলবো আবার দুজনা। কিছু তুমি বলো, কিছু আমি, কিছু তুমি বলো, কিছু আমি বলি। কিছু তুমি বলো, কিছু আমি। না না তুমি বলো, না তুমি বলো। তুমি বলো। কে কে ওখানে? আমি আমি যোগাযোগ কেন্দ্র, আকাশবাণী রণ্ডভণ্ড। মাই নেম ইজ রকি। ভালোবাসার আয়নাতে দেখি পাছা ভরা কেশ রাশি। এই ফুলের তরাটা নো, সম্মতি দাও। কেন থাকো দূরে দূরে? গুরু কালীকে বাঁচলে ভালো, সুখী হবে চিরতরে। বাবা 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 বাবা, এ তো কবি কবি ভাব। বড় জুতোর অভাব। ওরে বাপ রে বাপ, একটি নিম্নচাপ আমফানিয়া পরিণত করে ভঞ্চা। না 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 না, এখানে আর ঠিক না। বৃষ্টি, জুতো দিয়ে বাড়ি দুটো করে দিলি লালে লাও। গুরু কালীকে খবরটা দিতে হবে। তো কাজটা কিন্তু ঠিক করলি না, এর পরিণাম বহুত ভয়ঙ্কর। কুকুর জব্দ হয় মুকুরি, আর হলুদ জব্দ হয় ছেলে।
আর চামচে দালাল জব্দ হয় জুতো পেটা খেলে। চরণে প্রভু শঙ্কর ভগবান। প্রভু শঙ্কর ভগবান, প্রণমী চরণে প্রভু শঙ্কর ভগবান। তুমি অসহায় জীবের লহ প্রণাম, অসহায় জীবের প্রাণ লহ প্রণাম। প্রণমী চরণে প্রভু শঙ্কর ভগবান, প্রণমী চরণে প্রভু শঙ্কর ভগবান। অগতির গতি অখিল পতি, অগতির গতি হে অখিল পতি। ভক্তি রসে ভাসি যেন দেবারাতি, ভক্তি রসে ভাসি যেন দেবারাতি। অন্তিমে দিয়ঠাই পুরাও মনসাম, অন্তিমে দিয়ঠাই পুরাও মনসাম। প্রণমী চরণে প্রভু শঙ্কর ভগবান, প্রণমী চরণে প্রভু শঙ্কর ভগবান। তুমি অসহায় জীবের প্রাণ লহ প্রণাম, অসহায় জীবের প্রাণ লহ প্রণাম। প্রণমী চরণে প্রভু শঙ্কর ভগবান, প্রণমী চরণে প্রভু ভগবান, প্রণমী চরণে প্রভু শঙ্কর ভগবান। না না, আর পাচ্ছি না। মেয়েটা সেজে গেল, এখন পর্যন্ত আসারটি নাম আছে। আর আমার নাচের স্কুলের সব ব্যাংক কি হলো না হলো, এখন আমার চালানোর প্রয়োজনে মনে করলেন। দেখো দেখো, নবীনগঞ্জে সরস্বতী পুজো উপলক্ষে সামাজিক মিঠাই মেখে আমি ফার্স্ট পুরস্কার পেয়েছি। আর দেখতে তো তুই কার মেয়ে? নবীনগঞ্জের স্কুল টিচার ম্যাডাম প্রগতি চৌধুরীর একমাত্র মেয়ে বৃষ্টি। ঠিক বলেছেন মাসিমা, একদম ঠিকই বলেছেন। কি মেয়ে, ভালো আছো তো? খুবই ভালো আছি মাসিমা। কখন এলো? এক্ষুনি এলাম। কত ঠিক বলেছ, প্রাইসটি খুব সুন্দর। ঠিক বলেছেন মাইগাটি, প্রায়শই খুবই সুন্দর। দেখি দেখি, হেভি হেভি, তাই না রকি? হ্যাঁ গুরু, প্রাইসটি খুবই মিষ্টি। বাহ, মিষ্টি বৃষ্টির প্রাইসটি, তার মধ্যে কালি করবে অনসৃষ্টি। তুই যে কি করলি কালি? তুই কি বুঝিস এর কতটা সম্মান? সম্মান আমাকে সম্মান দেখাচ্ছে, আমাকে, যার কিনা জন্মের ঠিক নেই, সে কিনা একটা পেজম্বা। এর একটা কথা তুমি বলবে না? কি জানিস তুই এর বাবার সম্বন্ধে? হ্যাঁ জানি জানি, ও একটা পেজম্বা।
কথা বলে কিন্তু আমি তোর ছেড়ে কথা বলবো না, কারণ ওর বাবা ছিলেন একজন বীর সৈনিক। যুদ্ধক্ষেত্রে তিনি মারা যান। মারা যাওয়ার ঠিক 5 বছর পরে ওর মা কঠিন রোগে আক্রান্ত হয়। মারা যাওয়ার সময় আমার তুলে দিয়ে বলেছিল, প্রগতি আমার ছেলেটাকে আমি তোর হাতে তুলে দিয়ে যাচ্ছি, ওকে তুই মানুষের মতো মানুষ করে তুলিস। সেই থেকে আমি সন্তান স্নেহে ওকে আমি মানুষের মতো মানুষ করে তুলেছি। মাসিমা কেন বলেননি আমার মাতা পিতা দুজনে মারা গেছে? কেন কেন গোপন করছিলেন মাসিমা? চুপ করে থাকবেন না, বলুন না মাসিমা, কেন কেন কেন? আমি তোমাকে এই জন্য বলিনি মাসিমা, যাতে তুই মনে কষ্ট পাস। হ্যাঁ। আমি যে তোর মনে কোনোদিন কষ্ট করতে চাইনি রে মাসিমা, আমি তো তোর মনে আমি তাহলে অনাথ মাসিমা, চুপ করে থাকবেন না, বলুন না মাসিমা, আমি তাহলে অনাথ। না মেঘনা, তুই অনাথ নস, ওই কথা তুই বলবি না, কারণ এই কথাটা তোর কাছে গোপন রাখার জন্য আমাকে তুই ক্ষমা করতিস বাবা, আমাকে তুই ক্ষমা। অনেক কষ্টে কত্থক না নিয়েছি, যে সম্মানটুকু আমি অর্জন করলাম এক নিমেষে শেষ করে দিলি শয়তান। কালে কাজটা কিন্তু তুই ভালো করলি না। এটা হলো আমার মামনের ভালোবাসার স্মৃতি। কাজ করেছে ভালোবাসার স্মৃতি। যখন আমার গুরু ভালোবাসার ফুলের তরা প্রতিহিংসা দীর্ঘ নিঃশ্বাসে ধুলোর সঙ্গে মিশিয়ে দিয়েছিলে, তখন তখন তোমরা তো সবাই হেসেছিলে। আর আমার গুরু কত না কেঁদেছে। ওরে নারী লোভী, মায়া কান্না অনেক জানি, একটা কথা কান খুলে ধরে রাখ, জোর করে কারো কাছে ভালোবাসা আদায় করা যায় না রে। তার জন্য করতে হয় কঠোর সাধনা, তার শেষ তুলাদণ্ডে মেপে নিতে হয় রে জানুয়া। মেঘ, বোঝার ক্ষমতা কি সবার থাকে? যে মানুষের মধ্যে মান আর হুঁশনা থাকে তাকে পশুর সঙ্গে তুলনা করা যায়, কারণ এর বাপের ঠিকই নেই। মটকাটা গরম করে দিলি, বাপ তুলে দিস খালি। মেঘাধর না খেলারি, একটু প্রেমের ভিখারি। মাই নেম ইজ প্রগতি চৌধুরী। যে কলম দিয়ে প্রতিবাদের ভাষা করিস প্রকাশ, যে কলম দিয়ে শিশুদের চেতনার আলো দেখাও। গুরু, সেই কলম দিয়ে সৃষ্টি করো আজ নতুন ইতিহাস। বেশ বলেছিস তো, ভালো লেগেছে গুরু। এই কলম দিয়ে ম্যাডাম অনেক ইতিহাস সৃষ্টি করেছে, অনেক স্টুডেন্টের ভবিষ্যৎ গড়ে দিয়েছে। আর আমি আমি কিনা সৃষ্টি করবো এই কলম দিয়ে নতুন ইতিহাস। ঠিক বলেছি, এই কলম দিয়ে না আজ আমি চিরতরে এই ম্যাডামের চোখ আমি অন্ধ। মাসিমা না, আমি ঠিক আছেন তো? মেঘ, কোন কালের চক্রে আজ আমার জীবনটা হলো যে বিপর্যয়। মেঘ, মাসিমা, আমার জীবনটা হলো যে আজ মাসিমা মাগো, মানুষের প্রতি এটা কি সঠিক কর্তব্য? মাসিমা, এটা কি সন্ত্রাসবাদী রাজত্ব? মাসিমা চুপ করে থাকবে না, বলুন না, এটা কি সন্ত্রাসবাদী রাজত্ব? কালে একটা কথা তুই মনে রাখিস, মানুষ তোকে ক্ষমা করলেও ক্ষমা করবি না ভগবান। ভগবান মাসিমা, আপনি চিন্তা করুন মাসিমা, আপনাকে হসপিটালে নিয়ে গিয়ে সুস্থ করে তুলবই। কি অসহ্য যন্ত্রণা মেঘ। রকি, আমি গাড়ি পাচ্ছি। আরে রকি, হ্যাঁ বস। আরে দেখ না রে, আর পুরোটার কি হলো রে?
যারে একটু তাড়াতাড়ি হসপিটাল পর্যন্ত পৌঁছে দে। যত হোক আমার হবু শাশুড়ি মা তো। কেঁদো না, কেঁদো না গুরু। গ্রহদোষে মানুষের এমন ভোগান্তি হয়। ঠিক বলেছিস রকি, যা নিয়ে যা। মাসিমার হসপিটাল পর্যন্ত পৌঁছে দেব, এখনই দিচ্ছি। যা নিয়ে যা। আমাকে ছেড়ে তুমি যেও না। না, আমার মেয়েকে তুমি বেরো না। ওকে তোমরা নিয়ে যেও না। আমাকে ছেড়ে দাও। যা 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 যা, যা। যাবো সোজা হসপিটালে। আরে যা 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 যা, নিয়ে যা নিয়ে যা। দেখিস কোনো অসুবিধা যাতে না হয়। কোথায় যাবে বৃষ্টি? আয় না, সৃষ্টি করি নতুন পৃথিবী। পৃথিবীটা জানো তো মরিবার পরে আর জেনে শুনে আগুনে তা উড়ে এসে পড়ে। কালি, একটা কথা কান খুলে শুনে রাখ, বিশেষ তুই হাত বাড়াস, তোর হাত দুটো কেটে আমি দেব কুত্তার গালে। ওই হাত দুটো থাকলে তবে তো। রকি, কোথায় আছিস? তাড়াতাড়ি দড়িটা নিয়ে আয়। কি বল? ওই পশুকে বেঁধে ফেল, তরি ঘড়ি। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদমে তলাইছে, দেখবি বৃষ্টির শুভ দৃষ্টি হবে দড়ির পেঁচে। রকি, আমাকে ছেড়ে দে রকি, রকি, আমাকে ছেড়ে দে রকি। কালি, অর্থের অহংকার বেশি দিন থাকে না রে কালি। একদিন সত্যের আদালতে হবে তোদের যোগ্য বিচার। সেই দিন এক বিন্দু জল পাবি না, পিপাসা মেটাবা। শালা উড়ে এসে জুড়ে বসে ফুলের মধু খাচ্ছে চুচ। আর আমার গুরুকে বলছিস কিনা জল পাবে। শালাকে ভালো করে তোলা কর। এখনই করছি। বেদনার ঝড় এসে ভেঙে দেয় ঘর। আপন মানুষকে করে দেয় এখনই করছি। দু চোখের জল ঝরে প্রতিটি ক্ষণে, তবুও ব্যথা লাগে জোরে মনে। দু চোখের জল ঝরে প্রতিটি ক্ষণে, তবুও ব্যথা লাগে জোরে মনে। নেভে না আগুন, নেভে না এই মনে আগুন, নেভে না, নেভে না আগুন, নেভে না এই মনে আগুন, নেভে না। রকি, আরে জীবনে থাকিবে জানি, জ্বলছে প্রদীপ হয়ে আজও নেভেনি। জীবনে
জীবনে দুঃখ তো থাকবে জানি, চলছে প্রদীপ হয়ে আজও নেভেনি, আসে না ঘুম আসে না, চোখে ঘুম আসে না, নেভে না আগুন নেভে না, আগুন নেভে না। থানাকে ভেতরে নিয়ে যা, নিয়ে গিয়ে থানার হাত কেটে নিবি। গুরুর আদেশ অক্ষরে অক্ষরে পালন করতে হবে। চলবে শ্মশানে নিয়ে গিয়ে তোকে ভালো করে তো আজ করবো। নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা। কোথায় যাবে বৃষ্টি? তোর প্যারের নাগরের কাছে। তোর প্যারের নাগর এখন ভেসে গেছে ওই দিগন্তে। দেখতে চাস, দেখতে চাস তোর প্যারের নাগরের নাগর কি হাল হয়েছে? তবে অদূরে তাকিয়ে দেখ, নিজের চোখে দেখ, দেখ তোর প্যারের নাগর। চল চল না, ওকে মারি না, ছেড়ে দে রকি, আমাকে ছেড়ে দে। আমাকে মারি না, আমাকে মারি না। জয় মা ভদ্রকালী। দেখলি, দেখলি তোর প্যারের নাগরের কি হাল হয়েছে? শ্মশানে ওর ঠিকানা, আর তোর ঠিকানা আমার বিছানা। দেখুন কিছুদিন পরের ঘটনা। আমি চোর নয়, আমি চোর নয়, আমাকে মেরো না, আমি চোর নয়, আমি চোর নয়, মার না ছেড়ে মার না, ওই ছেড়ে ওই পালিয়ে যাচ্ছে। আমি চোর নয়, আমাকে মেরো না, মার আমাকে মেরো না, মার মার ছেড়ে মার, মার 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 ছেড়ে মার, ওই পালিয়ে যাচ্ছে রে, পালিয়ে যাচ্ছে। আমি চোর নয়, আমি চোর নয়, আমি চোর নয়। খিদের জ্বালা মেটাতে দোকান থেকে এক টুকরো রুটি নিয়ে পালিয়ে এসেছি, তাতে খুব অন্যায় করেছি। কিন্তু যারা আম্ফানিয়াসের টাকা গরিবদের না দিয়ে পথে লুট করছে, তারা চোর নয়। আমি সামান্য রুটি চুরি করেছি, আমি বড় চোর। সবই কপালে ঘটে গো। তুমি মহারাজ সাধু হলে আজ, আমি তো চোর বটে। চুরি করিয়াছি যখন উদর ভরিয়া করিব ভক্ষণ, উদর ভরিয়া করিব ভক্ষণ। সেই স্মৃতি কেন মনে পড়ে বারে বার? শূন্য হৃদয় কেন করে হাহাকার হাহাকার হাহাকার? আমাকে নিয়ে বিধাতার কি খেলা, যেখানে আমি যাই অবহেলা। আমার নিয়ে করে কি খেলা, ভাগ্য আমার নিয়ে করে কি খেলা, যেখানে আমি যাই
আকাশে রোদের আলো খুঁজি শ্রাবণের আকাশে যাকে ফুল ভাবি কাগজে গড়া আছে আমি দিশেহারা খুঁজে যাই কিনারা আমি দিশেহারা খুঁজে যাই কিনারা যাকে ফুল ভাবি সে মায়ারি খেলা ভাগ্য আমার নিয়ে করে কি খেলা যেখানে আমি যাই শুধু অবহেলা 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 ধর ছেলে ধর, ওই পাগলটা পালিয়ে যাচ্ছে রে, ধর ধর। না আমাকে কেউ ধরতে পারবে না ওই তো ওই সম্মুখে একটি বাড়ি দেখতে পাচ্ছি ওই বাড়িতে আমি লুকিয়ে পড়বো আমাকে কেউ ধরতে পারবে না গো আমাকে কেউ ধরতে পারবে না। যাহা চাই তাহা ভুল করেছে, যাহা পাই তাহা চাই না। আজ আমার বিয়ে না না না। জীবনের প্রসন্ন প্রভাতে কত সুখ এসেছিল নির্বিঘ্নে, হঠাৎ কাল বৈশাখীর ঘূর্ণি ঝড়ে ভেঙে গেল আমাদের খেলা ঘর। বেদনা বেদনার বালু চরে আলো চলে বসি আখি চলে ভাসি ব্যতীত ব্যথায় বুকটা ভরে প্রেম আছে পিয়া নেই জানি না সে গেছে কোন সুদূরে ও গোমর প্রাণের প্রতিমা তুমি তুমি কি আমার প্রিয়তমা হতে পারো না কালী শঙ্করের পাঁচটা গোলা। এই যে নদী মোহনা মিলবো আবার দুজনা কে কে গায়ে গায় আমি তো এই প্রাণ খুব জানা এই কণ্ঠস্বর যে তুমি কোথায় পেলে এই গান। ওই নীল আকাশের কোলে পাখিটার নাম চঞ্চলা ও ছিল সুপ্ত প্রেমের প্রেরণা ও ছিল ভারী মিষ্টি গো আর ওই গান ভালোবাসতো আমার সেই মিষ্টি গো ওই গান ভালোবাসতো আমার সেই মিষ্টি আমার সেই মিষ্টি তুমি যেও না গো, তুমি যেও না। দেখো না আমার চোখের দিকে তাকিয়ে আমাকে আমাকে চিনতে পারো কিনা। আমার বৃষ্টি আমার বৃষ্টি বৃষ্টি বুঝতে পারছো কি দিনের পর দিন মানসিক যন্ত্রণায় আমি তো শেষ হয়ে গেছি। আমার বৃষ্টি আজ আজ আমার বিয়ে, কিছুক্ষণ পর কালী মালা দিয়ে কত সাগরে তলিয়ে যাবে ভালোবাসার পানসি। ভগবানের কি অদ্ভুত মানব প্রীতি তোমার পক্ষে আজ আমি কত খুশি গো আজ আমি কত খুশি আরে নয় জানি চলো বৃষ্টি আমরা দুজন মিলে অজানা দেশে দেবো আজ পারি भोले बाबा पार करेगा বিয়ে হোগা বম বম ত্রিশূলধারী খুশিতে করবো হুড়োহুড়ি। ওই অজগরে ঢোকে ঘরে আচ্ছা গুরু পাকামটি খাচ্ছে পিড়ি তাই নাকি? বৃষ্টি मेरे प्यारी बृष्टि खुशबू का रात करता है मुलाकात ये कौन है औरत যার জন্য অপেক্ষায় আছি, যার স্নেহের পরাগে দেহে মেখেছি, সে যে আমার অশ্রু ঝরা আঁখি। সত্য হলো সত্য মেঘ বৃষ্টির শুভ ক্রমে হবে আজ শুভ দৃষ্টি ওরে বাপ
রে বাপ, গুরু এই সেই মেয়ে এই নাকি যে কিনা তোমার পথের কাঁটা। শালা এখনো বেঁচে আছে হ্যাঁ? বহু একটা হাত কেটে নেওয়ার পর শালার মধ্যে অনেক জান আছে রে। তবে চিন্তা করিস না রকি, ওদের এই ভালোবাসাকে আমি কোনোদিন সফল হতে দেব না। আমার এই প্রত্যাখ্যাতে সাজেছি দি না, ওদের এই ভালোবাসাকে আমি উপরে ফেলবো। মাসিমা মাসিমা, সকালে প্রাণটা কেন আমাকে বাঁচালেন মাসিমা? মেঘ, কেন তোর লাগেনি তো বাবা? আমি আমি চাই তোরা সবসময় ভালো থাক। মাসিমা? আমি ভাবতে পারিনি আমার আমার সুখের ঘরে বসাবে শয়তানের থাবা। এই সর আমার আমার মেঘ বৃষ্টি যে বড় একা হয়ে গেল। ওদেরকে তুমি দেখো ঠাকুর, ওদেরকে তুমি কে নেবে আমায় কোলে তুলে? কে শোনাবে লীল পরি লাল পরির গল্প? আমি শোনাবো। মাসিমা, কে দেবে মাতৃত্বে সেহের পরশ আর ভালোবাসা? বলুন না মাসিমা, কে দেবে মাতৃত্বে সেহের আর পরশ আর ভালোবাসা? আমি বুঝি রে বুঝি পুত্র কন্যা স্নেহের গভীরতা কতটা। আমি আমি যে তোদেরকে পেয়েই যে বুঝেছি রে, আমি যে তোদেরকে তাহলে মা, আমি কি তোমার গর্ভের সন্তান নয়? মাসিমা, এটা স্বপ্ন নয় তো মাসিমা, চুপ করে থাকুন না, বলুন না এটা স্বপ্ন নয় তো। না আমি কি না, এ সত্য নয়, সম্পূর্ণ ধ্রুব সত্য কথা। কোনো এক 25শে বৈশাখ নবীনগঞ্জে কুষ্ঠের মেলা বসে। আমি গেলাম সেই মেলা দেখতে। হঠাৎ উঠলো কালে বৈশাখের ঝড়। তারপর বলুন না মাসিমা, তারপর? কিছুক্ষণ পরে ঝড় থেমে গেল। অদূরে চেয়ে দেখি দুটো বাচ্চা তারা বসে বসে কাঁদছে। আমি তাদের কাছে গেলাম। কাছে গিয়ে কি দেখলাম জানিস? গাছ চাপা পড়ে তাদের বাবা মাঝে মারা গেছে। তারপর মাসিমা? মেলা কমিটির সেক্রেটারির অনুরোধে আমি যে বৃষ্টিকে দত্তক নিলাম। আর ঠিক সেই সময় কোনো এক ধনী ব্যক্তি সেই বাচ্চাটাকে যে কোলে তুলে নিল। মেয়েকে আমার পায়ের তলাতে কেমন মাটি যেন সরে যাচ্ছে, মৃত্যু যেন কেমন হাত ছানি দিয়ে রাখছে। মেঘ, যাওয়ার সময় তোমাকে আমি একটা কথা বলে যাই, আমার বৃষ্টিকে তুমি দেখো মেঘ, আমার বৃষ্টিকে তুমি দেখো। আমি আসছি মেঘ, আমি আসছি। মাসিমা! সেই ধনী ব্যক্তিটা আর কেউ নয়, সে ছিল আমার বাবা রবিশঙ্কর পাল। আর আর সেই ছেলেটা কেউ নয়, আমার পিতৃ এই রকি। এ তুমি কি বলছো? আমি যে পাগল হয়ে যাব। যা বলছি সত্য কথা বলছি, সেই ছেলেটাই হলে তুই। এই ঈশ্বর! এখন আমি কি করি? এই যে আমার সেই হারিয়ে যাওয়া ছোট্ট বোন বৃষ্টি, বৃষ্টি! দাদা! আমি যে হতভাগ্য দাদা, আমি যে তো হতভাগ্য দাদা। দাদা, তুই বল না, এই বিয়ে কি সম্ভব? দাদা, এটা সুন্দর ফুলকে কি ওই অসুরের পায়ে অঞ্জলি দেওয়া মানায়? না না না, এ দাদা থাকতে তা কোনোদিন হতে দেবে না। আরে এটা নাটক হচ্ছে না অন্য কিছু হচ্ছে, আমি কিছু বুঝতেই পারছি না। আরে রাখে একটা কথা শোন। আরে আমাদের এই কাজে না এত সেন্টিমেন্ট নিলে হয় না। আরে আমাদের এই কাজে আপন স্বজন বলে কেউ থাকে না রে। ওরে এটা তো একটা নিচু অভিনয় হতে পারে রে।
এটা কোনো মিছে অভিনয় নয়, এই যে আমার হারিয়ে যাওয়া সেই ছোট্ট বোন মিষ্টি। চুয়ালের বাচ্চা না গুরু, তুই তো দেখছি আমার পথের কাঁটারি, যে থালাতে খাচ্ছিস সেই থালাতেই ছেদ করছিস। তোরকে রাখলে আমার কাছে বেগাত ঘটাবি প্রচুর, তোকে বাঁচিয়ে রাখা যাবে না, তাই তোকে না আগে যাবি ওরা বলে। তোমার সঙ্গে চলে চলে কিছুটা কায়দা আমিও শিখে নিয়েছি গুরু। কি হলো? এই শান্ত হ। আরে কেন বুঝতে পারছিস না বাচ্চার মতো কেন করছিস? আরে এটা বন্দুক, একটু গুলি আছে, আরে কোথাও লেগে যেতে পারে। আমি জানি গুরু, এটা বন্দুক। এই বন্দুকটা আমার হাতে তুলে দিয়ে কত জীবন তুমি নিয়েছো, কত সংসার তুমি নয়। আর না, তার প্রতিশোধ আজ আমি এখনই নেব। কালী, মেঘ থেকে তুই করিস না রে ভয়, আড়ালে সূর্য হাসে, বাবার পাড়া বাপ তো ছাড়ে না রে। কালী, আমার হাত ফিরিয়ে দে কালী, আমার হাত ফিরিয়ে দে কালী, কালী। আরে বোন, মায়া কান্না ভুলিস না। আমি তোমায় ভালোবাসি বলো, আমার তুমি মারতে পারো না, আমার তুমি ক্ষমা করে দাও। তুই ঠিক বলেছিস, তোকে আমি ক্ষমা করবো? তুই তো ক্ষমার অযোগ্য। গুরু, তোমাকে বাঁচিয়ে রাখলে তুমি যে মেঘ বৃষ্টির পথের কাঁটা হবে, আমার পথের কাঁটা হবে। পারিস না, তাই এই হাত দিয়ে অনেক জীবন আমি নিয়েছি। তাই আজ আমার পথের কাঁটাটাকে আজ আমি নিজের হাতে উবড়ে দিলাম। My name is কালী শঙ্কর পাল। পাল বংশের ছাটু বাল। আবার বিবেক বলছে ওরে বাচ্চা, তোর আর এই পৃথিবীতে থাকা হলো না। এবার তোর খেল দাদা, মেঘ বৃষ্টি, ওরে বোন, আমি না জেনে না বুঝে তোদের পথের মাঝে অনেক বাধা হয়েছি। দাদা, আমি যে তোদের দাদা হওয়ার যোগ্য নই, কারণ আমি যে একটা খুনি, আমি যে একটা অপরাধী। তাই তোদের ভালোবাসার মাঝে অনেক গেম খেলেছি। আমি এখানে থাকবো না, আমি পুলিশের হাতে সারেন্ডার করবো। তবে যাওয়ার আগে তোদের এই 4 হাত এক করে দিয়ে গেলাম। আমি চললাম রে, আমি চললাম। দাদা, ওরে ভাই, শুধু যাওয়ার সময় একটা কথা বলে যায় ভাই, যুগে যুগে ভালোবাসা চিরন্তন। একই মরণে মরি যদি দুইজন, সার্থক হয় সেই মরণ। তথাপি ভালোবাসাই যদি আসে গেম, তবে তো হয় পবিত্র প্রেম।